হ্যালো বন্ধুরা, ভক্ত ইটিং চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে দেখো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে আমরা চলে এলাম আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে। তো আজকের যে মেনু আছে, মেনুটা বলে দিচ্ছি কী কী আছে। প্রথম আছে কুমড়ো শাক, তারপরে আছে ভেন্ডি ভাজা, তারপরে আছে উচ্ছে ভাজা, তারপরে আছে বাঁধাকপি, তারপরে আছে তোমার সোয়াবিনের ঝোল, হাড্ডি ছাড়া মাংস যেটাকে বলছে, আর আছে এক পিস বড় দেখে মাছ ভাজা, আর সঙ্গে নিয়ে নিয়েছি স্যালাড, আর নিয়ে নিয়েছি এক টুকরো লেবু। তো বন্ধুরা, আজকের মেনুতে এই আছে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, তাহলে বুঝতে পারবে আজকের ভিডিওটায় আর পানিশমেন্ট কি আছে। ঠিক আছে, আজকে কিন্তু ধামাকাদার পানিশমেন্ট হচ্ছে। আজকের পানিশমেন্ট কিন্তু ধামাকাদার, বৌদিমণি বলে দিয়েছে। আর ঠিক এইটা আছে, কি মাছ বলো? এইটা দেশি তেলাপিয়া। আর ভিডিও সেটে একটা লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমরা যখন ভিডিও ছাড়বো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছাবে। বেশি বকবক না করে চটপট ভিডিওটা শুরু করছি। 1 2 3 স্টার্ট। তা শুরু করা যাক। কোথা দিয়ে শুরু করবো বুঝতে পারছি না। আগে উচ্ছে ভাজা দিয়ে শুরু করো।
তো বন্ধুরা দেখতেই পেলে বৌদি ভাই জিতে গেছে, আমি আজকে হেরে গেলাম। কি করবো, আমার এখন অনেক কিছু রয়েছে, খেয়ে পারলাম না। পানিশমেন্টটা নিয়ে আসছি বন্ধুরা, পানিশমেন্টটা নিয়ে চলে এলাম। দেখো ধামাকাদার পানিশমেন্ট, আজকে হবে কাঁচা পটল, দাদাভাই খাবে। তো বন্ধুরা শাস্তি। এটা এমন অবাক হওয়ার কথা, দাও খেয়ে নিচ্ছি। কাঁচা তো পটল বন্ধুরা পটল এই যে খাবে। দেখো খেয়ে নিচ্ছি, ঠিক আছে। এটা সামান্য একটা পটল, এটা বিষ নয়, এটা খেতে কিছুই ব্যাপার নাই, ঠিক আছে। হেরে গেছি যখন। উম, তো বন্ধুরা, তো দেখো পানিশমেন্টে পটল খাচ্ছে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে, আর একটা লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখো, তা কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসছি, ঠিক আছে, টাটা।